হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লুবনাস স্টোরিতে আমার আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট। একদম সহজ এবং ঘরোয়া উপায়ে আজকের এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাই রান্নার প্রসেসে। রান্নার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি। ডালটাকে শুকনো প্যানে খুব সুন্দর করে অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে। ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে আর ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত ডাল থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয় আর ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে আসে। ডালটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি হালকা লাল করে। এখন আমি এখানে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে ডালটা ভালো করে সিদ্ধ করে নিব। ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ডালটা সিদ্ধ করার পর ডালটা আমার এ পর্যায়ে চলে আসছে। এ পর্যায়ে কিন্তু ডালটা এখনও হাফ সিদ্ধ আছে। রান্নার পর এটা আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, যার জন্য এখন আমি হাফ সিদ্ধ করলাম। আর পাশাপাশি এখানে আমি আরেকটা প্যানে তেল গরম করে নিয়েছি মাছগুলো ভাজার জন্য। এখানে আমি 2টা কাতলা মাছের মাথা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছের মাথা দিয়ে এই রান্নাটি করতে পারবেন। মাছের মাথাগুলো আমার উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো তুলে নেব। মাছগুলো আমার সুন্দর করে ভেজে নেওয়ার পর এখন আমি চলে আসছি রান্নার মেন প্রসেসে। রান্নার জন্য এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে 2টা তেজপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন আমি এই দুটোকে সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজ আর তেজপাতার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের বাটা। এরপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরা গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। যেহেতু আমাদের বাসায় বেবি আছে সেজন্য আমি এখানে মরিচের পরিমাণটা একটু কম দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে যতটুকু পরিমাণ ঝাল অ্যাড করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর কষানোর সময় কিন্তু অবশ্যই একটু পানি দিতে হবে, তা না হলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। টমেটোটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এখন আমি এখানে আমার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো দেওয়ার পর বেশি জোর করে এটা ভাঙার দরকার নেই, এমনিতেই নাড়াচাড়া করতে করতে মাছের মাথাগুলো ভেঙে যাবে। মাছের মাথাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর এই কষানোর মধ্যেই মাছের মাথাটাও খুব সুন্দর করে ভেঙে গেছে। এ পর্যায়ে আমার সিদ্ধ করে রাখা মুগের ডালটাও দিয়ে দিলাম। মুগের ডালটা এখন নেড়ে চেড়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে দেব। আর মুড়িঘণ্ট শুকনো খেতে ভাল লাগে না, যার জন্য এখানে ঝোলের পরিমাণটা একটু বেশিই আছে। অবশ্যই এটা আরও কমে যাবে। এইখানে আমি সামান্য পরিমাণ আরেকটু পানি দিয়ে দিব। এরপর পরিমাণ মতো ঝোলটা কমে আসলেই আমার রান্না হয়ে যাবে। ফ্লেভারের জন্য আমি এখানে কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছি। আর আমি তেমন ঝাল দিইনি, কারণ আমাদের বাসায় বেবি আছে। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো এই তো হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আপনাদের আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এরকম আরও অনেক রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন।